আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটা ডিভাইস নিয়ে আসছি মডিও কোম্পানির। তো ডিভাইসটি হচ্ছে ট্যাব। তো এটাতে স্পেশাল অফার আছে, এটাতে গিফটস আছে, কিছু গিফটস আছে। তো এই জন্য আমি এটা রিকমেন্ডেশন করছি আপনাদের জন্য। এটার প্রাইসও কম আছে, ভিডিও লাস্টে বলবো এটা প্রাইস কত। তো এটা আজকে আনবক্সিং করব, এটার মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করি আনবক্সিং। কালারটা হচ্ছে গোল্ডেন। মতো ডিভাইস এখানে থাকুক, কি কি অ্যাক্সেসরিজ আছে দেখি। এটা হচ্ছে টাচ প্যান, একটা ওটিজি আছে, ইউএসবি টু টাইপ সি। টিসিগুলো হচ্ছে একটা ব্লুটুথ, আর ব্লুটুথ চার্জ করার জন্য একটা কেবল। ব্লুটুথটা মোটামুটি কোয়ালিটি আছে, তবে এতটা খারাপ কোয়ালিটি না। একটা সাবিত সরের মতো এটা, একটা রিং, ডাটা কেবল চার্জ করার জন্য, একটা চার্জার, 12 ওয়াটের চার্জার। এটা হচ্ছে একটা কাভার, সাথে কিবোর্ড আছে ইউজ করার জন্য। তো চলো এটা কানেক্ট করে দেখাই। না, এটা ব্লুটুথ না, এটাতে ওয়্যার সিস্টেম, এটা মনে হচ্ছে সেটা। এটা একটা ওপেন করে দেখি। কোয়ালিটিটা আগে বলি, বিল কোয়ালিটিটা কি কেমন। এখানে পাওয়ার বাটন, ভলিউম আপ অ্যান্ড ডাউন, মাইক্রোফোন, আর এটা হচ্ছে 3.5 mm জ্যাক, টাইপ সি ইউএসবি। আর এখানে একটা টাচ কিবোর্ড আছে, এখানেও একটা মাইক্রোফোন আছে, মাইক আছে, একটা ক্যামেরা সামনে, পিছনে একটা ক্যামেরা, যা 5 মেগা, এটা 13 মেগা, সামনেটা আছে 5 মেগা। দেখি ডিসপ্লে হচ্ছে আপনার 10.1 ইঞ্চি আইপিএস এলসিডি। আগে অ্যান্ড্রয়েড ভার্সনটা দেখি, সেটিংগুলো দেখি। এটা অ্যান্ড্রয়েড 9-এ রান করতেছে। তো মডেল হচ্ছে M18। এটা ছোটোখাটো বাচ্চাদের জন্য পারফেক্ট। ক্যামেরাটা অত ভালো না, তারপরও ট্যাব আপনারা জানেনই, ট্যাবে ক্যামেরা অত সুন্দর হয় না। মোটামুটি ভিডিও কল, কথা বলা যাবে। সামনেরটা এত ভালো না,
আমাকেই দেখা যাচ্ছে না। পিছনে মোটামুটি চলে, বাচ্চাদের জন্য তো অত ক্যামেরা ভালো না হলে চলে। তো চলেন কিবোর্ডটা কানেক্ট করে দেখি কাজ করে কেন। তো মোটামুটি গেমস খেলার জন্য বাচ্চাদের গেমস খেলা যাবে। 4 GB র্যাম, 64 GB রোম। তো আপনারা মেসেঞ্জারে চ্যাট করতে পারবেন, আর বাচ্চারা অনলাইন ক্লাসও করতে পারবো এখানে। কিবোর্ডটা সফট আছে, এখান থেকে কিছু কন্ট্রোল করা যায়, স্ক্রিনশট নেওয়া যায়, আর এখানে নাম্বার লক করা যায়, তারপরে কিবোর্ড লক করা যায়, যেমন ল্যাপটপে মোটামুটি ল্যাপটপের ফিলস আছে এখানে যখন এখানে আসলে। তো এত সুন্দর ট্যাবলেটটা পাবেন কোথায় আপনারা? এটা পাবেন আল-khobar গ্রোসারি কম্পিউটার মহল, 3rd ফ্লোর আমাদের শপ। শপের নাম হচ্ছে রাজকোটে, আর শপের নাম্বার হচ্ছে 207। এমন নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি আর শো করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।